আজকে পটলের মিষ্টি বানাবো, কিভাবে বানাবো সেই পদ্ধতিতে দেখাবো। চলুন তাহলে যাওয়া যাক। নমস্কার, আজ বানাবো পটলের মিষ্টি। প্রথমে পটলগুলো ধুয়ে নিয়েছি, এবার এগুলোকে কেটে নেব, নিয়ে ভালো করে খোলা ছাড়িয়ে নেব। খোলা ছাড়িয়ে নিয়ে ভালো করে সেদ্ধ করব। তারপরে সেদ্ধ করে খোলাগুলো সব ছাড়িয়ে নিলাম। সব ছাড়ানো হয়ে গেছে খোলাগুলো। এবার এগুলোকে ছুরি দিয়ে এরকম করে কাটতে হবে। এরকম করে দাগ দিয়ে কেটে ভেতর থেকে এর বীজগুলো বার করে নিতে হবে। নিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করতে হবে। বীজগুলো বেরিয়ে এলো, বীজগুলো বেরিয়ে গেল, বীজগুলো সব বেরিয়ে গেল। এবার এগুলোকে সেদ্ধ করবো। কড়াই জল দিচ্ছি, এবার জলগুলো দিয়ে জলটা দিয়ে পটলগুলো এবার সেদ্ধ করে নেব। একটু সেদ্ধ করে নিই, তারপরে একটু ফুড কালার দিয়ে দেব। একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। খোয়া ক্ষীরটা একটু গ্রেট করে নেব। গ্রেট করে নিয়েছি খোয়া ক্ষীরটা। পটলটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে দেব। কড়ায় আন্দাজ মতো দুধ দিলাম, চিনি দিচ্ছি আন্দাজ মতো, চিনিটা দিয়ে একটু নাড়িয়ে নিয়ে খোয়া ক্ষীরটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু ঘি দিয়ে দেব, 2 চামচের আমুল দুধ দিচ্ছি, দুটো কিশমিশ দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নিলাম। এবার 1 চামচে ঘি দিয়ে দিলাম, দিয়ে এটা হয়ে গেছে পুরটা। এবার এটাকে নিভিয়ে দেবো। আন্দাজ মতো চিনি দিলাম, জল দিলাম, দিয়ে ভালো করে রসটা হোক, তারপর পটলগুলো একটা এলাচ দিলাম। পুরটা রেডি। এবার শিরাটায় পটলগুলো এরকম চিপে চিপে, জলগুলো চিপে চিপে দিয়ে দিচ্ছি। শিরাটায় এগুলো ফুটুক। এটা সিদ্ধ হয়ে এসেছে, আর একটু রসটা শুকিয়ে দিলেই নিভিয়ে দেবো। দিয়ে ভেতরে পুরগুলো ভরে দেবো, দিলেই পটলের মিষ্টি রেডি। এখন বেশ বড় বড় পটল উঠেছে, একবার বন্ধুরা বাড়িতে বানিয়ে দেখবে, খুব সুন্দর লাগে। এবার নামিয়ে নেবো, ঠান্ডা হলে ভেতরে পুরটা ভরবো। পুরগুলো সব এরকম ডালা ডালা করে নিয়েছি। এবার এই পটলের ভেতরে এরকম করে দিয়ে দেবো, দিয়ে এরকম করে সাজিয়ে দেবো। আবার একটা করে দিচ্ছি। এই পুর নিয়েছি, এইরকম করে নিলাম ডালা করে, নিয়ে এই পটলের ভিতরে দিয়ে দিলাম। এরকম নিয়ে এরকম করে দিয়ে এরকম করে মুড়ে দিলাম। পটল মিষ্টি রেডি হয়ে গেল। পটলের মিষ্টি রেডি। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব।